আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি চিকেন কারির রেসিপি দিব দেশীয় স্টাইলে এবং বাঙালি স্টাইলে। তো আমি কিভাবে করি ওইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলেন শুরু করি। তো এখানে আমি নিয়েছি 2টা পেঁয়াজ। তো এটা আমি কুচি করে নিব, একদমই সফট করে নিব। তো এই তো আমি সফট করে নিয়েছি। তারপরে নেব আদা, রসুন আর কাঁচা মরিচের 3 টেবিল স্পুন পেস্ট। তারপরে নিব চিকেন। তো চিকেনের রেসিপি, চিকেন তো লাগবে। তো এখানে নিয়েছি আমি চিকেন 700 গ্রামের মতন, আর এটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে আমি নুন আর হলুদ মিক্স করে এটা ম্যারিনেট করে রাখবো। এই তো আমার মিক্স করা হয়ে গেল। তারপর আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে তো এটা গ্রাইন্ডারে আমি পেস্ট করে নেব। এই তো আমার পেস্ট করা হয়ে গেল। তো এখন আমি চলে যাব কড়াইতে। তো এখানে আমি তেল গরম হতে দিয়েছি। তো এখন চিকেনগুলো এক এক করে দিয়ে এটা আমি ইপিট উপিট 5 মিনিট করে ভেজে নেব। তো 5 মিনিট ভাজার পর চিকেনটা এরকম দেখা যাবে, তখন আমি চিকেনগুলো নামিয়ে নেব। তো এইভাবে আমি এই চিকেনগুলো একই প্রসেসিংয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। তো তেলটা তো গরমই ছিল, তো ওই তেলে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর তারপরে এখানে হাফ টেবিল স্পুন আমি লবণ দিয়ে দিব, যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। তো লবণ দিয়ে আমি মিক্স করে নিব, তারপরে ভাজবো অল্প টাইম। তারপর এখানে আমি দিয়ে দেব আদা, রসুন, কাঁচা মরিচের পেস্টটা দিয়ে এটা আমি কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভাজবো। এই তো এগুলো ভাজা হয়ে গেল। তারপর আমি এখানে দিয়ে দিব টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে আমি এইগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পর আমি দিয়ে দেব এখানে স্পাইস অ্যাড করে। তারপরে স্পাইসে আছে মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া পাউডার, হলুদের পাউডার, তারপরে আছে গরম মশলা আর জিরা পাউডার। তো এগুলো আমি এখানে সবখানি দিয়ে দিব। দিয়ে এটা আমি মিক্স করে নেব এখন। এগুলো মিক্স হয়ে গেল। তো এখন আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। তারপর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। তারপর আবার ঢেকে আমি রান্না করব 2 মিনিট। তারপরে এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে যাব এখানে। চিকেনের পিসগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন এটা ভালো করে মিক্স করে নিব। এই তো ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেল। তো এখন আমি এখানে পানিটা দিয়ে দিব। তো এই তো পানিটা দিয়ে দিছি। এখন পানিটা মিক্স করে নিয়েছি। তো এখানে বলক চলে আসলো। এখন আমি এটা ঢেকে 5 মিনিটের মতন রান্না করব। তারপরে দেখতেই পারছেন আমার চিকেনের কালার আর চিকেন কারিটা কত সুন্দর লাগছে। চিকেন কারি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এই কাজটি করে থাকছেন অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ।